আপনাদের আজকে দেখাবো যে কিভাবে 10 বছর পর 1000 কয়েন কামানো যায়। বা 10 বছর পরে এটা আমার 10 বছর আগের গেম, কিন্তু আমি গেমটা খেলছি প্রায় 3 বছর হয়েছিল। 3 বছর পর কবে কিভাবে 1000 কামানো যায়, এই আইডিয়া আমার ভাইয়ের, তাই অনেকদিন কারণ দিব। শুধু খেলাটা দেখেন, পছন্দ হলে সাবস্ক্রাইব করে। আমি এভাবেই ছোটদের বা পুরোনো গেমগুলো ভিডিও দিব, কারণ এখন পাবজি আর ফ্রি ফায়ারের আমার আসার পর থেকে পুরোনো গেমের ভিডিও দেওয়া অনেক কম হয়ে গেছে। এই গেমগুলো একামূলে আমাদের ফেভারিট গেমগুলোর ভিতরে একটা। তাই এখন অনেকে বলতে পারে যে ভাই পাবজি আর ফ্রি ফায়ার খারাপ, মানে আমি খেলতে পারি না, কিন্তু ভাই সত্যি কথা হলো আমি অত ভালো না, মিডিয়াম প্লেয়ার। এই গেমগুলো আমার খেলতে অনেক ভালো লাগে, কিন্তু এটি আমার ছোটোবেলার স্মৃতির লগে চলে আসে। এই গেম GTA 5, তারপর এরকম ক্রিকেট গেম আর অনেক গেম, বিশেষ করে সাবওয়ে সার্ফারটা। 10 বছর পর একটা ইভেন্ট এসে আমার ভাইয়েরা খেলে, ছোটো ভাই, মানে ছোটো ভাই বলতে কি চাচু মামাতো ভাইয়ের মতন। আর আইডি যা ভাই আমি ইয়া করে রাখছিলাম, ঘরটা যখন সময় পাই তখন খেলি। সারাদিন তো ভাই পাবজি ফ্রি ফায়ার কাটান যায় না স্যার, আপনিও বুঝতে পারেন না গেমগুলো কত মজার আসলে। পাবজি ফ্রি ফায়ার তো ভাই একই বছর গেম, এটাও একই বছর গেম, তারপরও মাঝে মধ্যে গেমগুলো আমগো আগের অনেক কথা মন করে আছে। তো ভাই ডেলি মিশন নামে একটা নতুন একটা মিশন অ্যাড হয়েছে, অনেক আগে থেকে মনে আসলো, কিন্তু আমি ভাই যা জানি এই ডেলি মিশন যে পয়েন্টগুলো দেখছে, মানে কত কিলোমিটার পর্যন্ত দৌড়াইলে দিব দেখি এটা পূরণ করতে পারে নাকি। তবে মনে হয় না আজকে বেশি গেম প্লে, এটা আমার প্রথম ভিডিওতে, কারণ ভাই আপনারা তো জানেন ভাই লাইভের কত প্যারা। এমনি বেশা মোবাইল দিয়েছে অনেক মনে হয় যে দূরে দিয়ে দূরে ভাই মজা করে দেখেন। প্রথম ভিডিও আস্তে আস্তে এরকম অনেক ভিডিও দিন, কালকে ফ্রি ফায়ার ভিডিও দিন যদি 100 সাবস্ক্রাইব পুরো নয়, আর যদি ভিডিও অনেক আছে। এক মিনিট। হ্যাঁ ভাই, এদিকে আমি 1000 বেশি পেলে তো মনে 4000 করে মরে যাবো আজকে। আজকে খেলতে থাকবো, এটা সাপোর্ট বেশি পেলে ভাই পরের বার 3000 করে।